আসসালামু আলাইকুম। আমি শরীফুল হাসান আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আসলে সময় খুবই বাজে যাচ্ছে, সবাই খুবই চিন্তিত, সবাই খুবই টেনশনে আছে। হ্যাঁ, অবশ্যই সেটা আমাদের বর্তমান পরিস্থিতির উপর সব কিছু কারণেই সবাই খুব চিন্তিত। এটা অবশ্য আমাদের কোনো কিছু আমাদের হাতে নেই, সব কিছু ডিপেন্ড করছে আমাদের মহান সৃষ্টিকর্তার উপর। উনি যা ভালো মনে করেন সেটাই করছেন, যেটা আমাদের জন্য বেটার মনে করেন সেটাই করছেন। আসলে কি, সব কিছুরই একটা ব্যালেন্স আছে। আমরা হয়তো ব্যালেন্সলেস হয়ে গিয়েছিলাম, আমরা ট্র্যাকলেস হয়ে গিয়েছিলাম, আমরা যেই ট্র্যাকে চলার কথা ছিল সেটা হয়তো আমরা চলতে পারিনি। দ্যাটস ওয়াই সৃষ্টিকর্তা হয়তো আমাদের সাথে আমাদের প্রাপ্য প্রাপ্য ব্যবহারটাই আমাদের সাথে করছেন। সেটার জন্য অবশ্য আমাদের কিছু আমরা নিজেদের দোষেই অবশ্য আমরা নিজেরা এই সংকটে ভুগছি। এটার জন্য আমরা কাউকেই কোনো দোষারোপ করতে পারছি না। আসলে সব কিছুরই একটা ব্যালেন্স আছে, তো কোনো কিছু অতিরিক্ত যেমন ভালো না, কোনো কিছু কম যেমন ভালো না। সব কিছুর একটা সীমাবদ্ধতা আছে, আমরা সেই সীমা ক্রস করে ফেলেছি এবং সেই সীমা ক্রস করার কারণে আমাদের এই বিপত্তিতে পড়তে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার প্রথম রোজা ভালোই কাটছে সব মিলে। এবং হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে হেঁটে হেঁটে আপনাদেরকে আমার শখের বাগান দেখাচ্ছি, আপাতত আমার কোয়ারেন্টাইন টাইমটা এদের সাথেই কাটছে, আমার বনসাইগুলোকে ঠিক করতে করতে আমার কোয়ারেন্টাইন কাটছে। এবং আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এখন পর্যন্ত ভালোই। কিন্তু আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর খুবই খুবই মন মন খুবই বাজে অবস্থা বিরাজ করছে বাংলাদেশে। প্রতিদিনই নতুন করোনা রোগীর সংখ্যা বাড়ছে, নতুন রোগীর সংখ্যা বেড়েই যাচ্ছে এবং এটা কোনো ভালো লক্ষণ নয় আমাদের জন্য অবশ্যই। এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের রিকভারি রেট খুবই কম। মানুষ যারা আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে রিকভারি রেট খুবই কম। দ্যাটস ওয়াই আসলে সব কিছু মিলিয়ে চিন্তার বিষয়। সবারই ইনকাম অফ, সবাই আয় রোজগার সব বন্ধ করে সবাই ঘরে বসে আছে। কিন্তু এভাবে তো বেশি দিন চলা যাবে না। আমরা বাঙালিরা তো খেটে খাওয়া মানুষ, কতজনই বা সেভিংস নিয়ে সবাই বাসায় বসে থাকতে পারবে? সবার সেই যোগ্যতাটা নেই এবং সবার সেই অ্যাবিলিটিটাও নেই অবশ্য। তো সবাই খুব চিন্তিত। আলহামদুলিল্লাহ সবাই যাতে ভালোভাবে রোজাটা পালন করতে পারে সেই আশাই সব সময় করি। এবং এর চেয়ে বেশি কিছু অবশ্য আমাদের কিছু করার নেই, সবাই যে যার সাধ্য মতো সব কিছু করার চেষ্টা করছে। আমরা অবশ্য আমাদের নিজেদের দোষগুলোর কারণেই আমরা সব কিছুর এরকম বিপত্তিতে সম্মুখীন হয়েছি। আসুন আপনাদেরকে একটা জিনিস দেখে, এই যে দেখুন আমার লিলি গাছ, লুক হাউ প্রিটি, শি ইজ প্রিটি গর্জিয়াস। অ্যান্ড দিস ইজ কাঠালি চাপা, এটাও অনেকে কাঠগোলাপও বলে। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই যাচ্ছে। অদ্ভুতভাবে না, আমার একটা জিনিস খেয়াল করলাম, আমরা বাতাসের যে অনুভূতি কিভাবে যেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। মানে বাতাসের বাতাস যে বাতাস পরিবেশ সব কিছু মিলেই কেমন যেন একটা স্থবিরতা এবং প্রকৃতি কেমন যেন তার মানে চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত। এটা অবশ্য আমাদের কারণেই, কারণ কলকারখানা সব বন্ধ। আর লুক, এই যে পিছনে ইটের স্তূপগুলো দেখা যাচ্ছে মনে হয়। এই যে দেখুন চারপাশে কত ইটের স্তূপ আর ইটের স্তূপ। এই ইটের স্তূপগুলো এক সময় ছিল না, আজ থেকে 8-10 বছর আগে এখানে এই ইটের স্তূপগুলো ছিল না, এগুলো সব ফাঁকা ছিল। মানুষ তার নিজেদের স্বার্থের তাগিদে অথবা রোজগারের তাগিদে যেভাবেই মনে করুক সেভাবেই তারা তাদের নিজেদের জায়গায় নিজেরা বিভিন্নভাবে ঘর বাড়ি করেছে। এবং বহুতল ভবন করার কারণে আসলে প্রকৃতি সব কিছুরই তো একটা ব্যালেন্স আছে। প্রথমেই বলে নিয়েছি ভিডিওর শুরুতে যে সব কিছুরই একটা ব্যালেন্স আছে, ব্যালেন্সলেস হয়ে গেলে জিনিসটা আর ভালো থাকে না।
আপনি সর্বোচ্চ 10 মিনিট খেতে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু খাবার আপনি গ্রহণ করা দরকার ঠিক ততটুকুই আপনি খেতে পারবেন। এর চেয়ে বেশি আপনি কখনোই খেতে পারবেন না। এটা কখনোই পসিবল না। এর চেয়ে বেশি কিছু হলে আপনার বদহজম হবে, অনেক কিছুই হতে পারে। সব কিছুরই একটা ব্যালেন্স আছে। এই ব্যালেন্স জিনিসটাই আসলে এরকম। ব্যালেন্স কখনোই মানুষ যেমন সব কিছুরই যেমন একটা সীমাবদ্ধতা আছে, কেউ কখনোই কোনো কিছু অতিরিক্ত করতে পারে না। অতিরিক্ত মানেই সেটা খারাপ। সেটা আমাদের সকলেরই মনে রাখা উচিত। আসলে কিছু করার নেই, সংকটের সময় সবাই সবার জন্য দোয়া করা ছাড়া কিছুই করার নেই। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এই কামনাই করি। এই কামনা করেই আমার আজকের ভিডিওটি শেষ করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘরে থাকবেন। আসসালামু আলাইকুম।